আর এটা হচ্ছে এক টেকনিশিয়ান ভাইয়ের, দুটি টেকনিশিয়ান ভাইয়ের এটা পিসিডি প্রবলেম। আর এটা হচ্ছে ফোনটা অন হয় না, অটোমেটিক বন্ধ হয়ে গেছে। প্লাস যদিও ওপেন হয়, ওপেন হওয়ার পর এটা যে সাউন্ড যে সিস্টেমটা আছে, কোনো সাউন্ড অথবা কানের সাউন্ড, মাইক্রোফোন, হেয়ার স্পিকার, লাউড স্পিকার, কোনো স্পিকারই বাজে না। বাট এটা এখন বর্তমানে ওপেন হইতেছে। তো ওপেন হলেও এই করা মানে যে প্রবলেমগুলো সাউন্ডের, এই সাউন্ডের প্রবলেম ইস্যুগুলো রয়ে যায়। পরে উনি একটা শপে দেখান, দেখানোর পরে উনি ওপেন করে দিতে পারেন। বাট আপনার এটা যে সাউন্ডগুলোর যে প্রবলেম ছিল, এটা উনি সলভ করতে পারেননি, যে কারণে উনি আগের মতোই করে নিয়ে আসছেন। তো আমরা এটা বুটিংটা একটু চেক দিব তারপরে। এটা দুটো পাশে একই রকম। তো আমি আপনাদের বুটিংটা দেখালাম। তো এটা মাদারবোর্ড ইস্যু। আমরা মাদারবোর্ডটা খুলে দেখবো কি কন্ডিশন। আলহামদুলিল্লাহ, আমাদের যে ৩টা ভিডিও একসাথে করেছিলাম, এখান থেকে ২টা কমপ্লিট হয়েছে, একটা iPhone 12 আর এই যে iPhone 14টা। তো আমরা একটা একটা করে ভিডিও করতেছি, কারণ যেহেতু কাজ করতে সময় নিচ্ছি, আমরা যেহেতু ৩টা কাজ করতে একটু সময় লাগে, জন্য আমরা আপনার যে ভিডিওগুলো এগুলো একটা একটা করে নিচ্ছি। তো এই হচ্ছে iPhone 14টা, এটা আমাদের মাদুরের কাজ শেষ। তো আমরা এখন এটাকে একটু চেক দিব যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। হয়েছে, এখন আমরা এটাকে চেক করবো, দেখবো সাউন্ডের প্রবলেমটা, সমস্যার সমাধানটা হয়েছে কিনা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমাদের মোটামুটি সব কাজই কমপ্লিট। তো আপনারা যারা আইফোন ইউজার আছেন, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ মাধ্যম ফেসবুক পেজ আইসিটি সেন্টার। আর যদি চান আপনারা সরাসরি আমাদের শপে চলে আসবেন, তাহলে সেই ক্ষেত্রে আমাদের 2টা আউটলেট আছে, একটা হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্স, একটা হচ্ছে মিরপুর 10। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।